ठाकुर बाड़ीते करा जे प्रतिज्ञा मतुआ समाज तथा प्रत्येक शरणार्थी मानुषर का करा जे प्रतिज्ञा सेखान थेके कयेकशो जोजन दूरे ममता बनर्जी चले गेछेन आज तिनि दूधेर गाईदेर दूध खाच्छेन एबं दूधेर गाईदेर लाथि खाच्छेन। আমি ডাক্তার মুকুটমণি অধিকারী মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখবার জন্য অনুরোধ জানাচ্ছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শ্রীরাম, जय जय श्रीराम। भारत माता की जय। भारत माता की जय। आज ये सन्ध्याकालीन कोपा स्थित चौमाथार मोड़े जे पथसभा चलते से पथसभा दीर्घक्षण चलते अपनारा दीर्घक्षण अपेक्षा करछेन एवं विभिन्न वक्तार मूल्यवान बर्तमान आर्थसामाजिक और राजनैतिक प्रेक्षापटे बक्तव्य शुने आज मंच उपस्थित विभिन्न नेतृत्व सह तर मध्य मंडल लड़ाकू नेतृत्व मंडल सभापति बापीदा जिलार सम्पादक एवं दीर्घ दिन भारतीय जनता पार्टी एक स्तम्भ दीपक दे, दिनेश दा, नेपाल दा, अमर डाकुआ, महिला मोर्चार विभिन्न नेतृत्व सह विभिन्न मोर्चार नेतृत्व उपस्थित रहेछेन। तत्सह आमार सामने उपस्थित भारतीय जनता पार्टी कर्मी समर्थक एई बाजारेर समस्त साधारण मानुष पथचलती मानुष क्रेता विक्रेता एवं कूपासबासी तथा आमार राणाघाट दक्षिणबासी के आमार तरफ थेके गौरिक अभिनंदन। যে বিষয়ে আমরা আজ আপনাদের সামনে উপনীত হয়েছি তা হলো বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে কুপাসতে যে ইলেকশন হওয়ার কথা পৌরসভা ইলেকশন সেই পৌরসভা ইলেকশন একটু একটু করে পিছিয়ে যাচ্ছে। এখানে প্রায় ১২টা এখানে আমাদের ১২টা ওয়ার্ড ২১টা বুথ ১২টা ওয়ার্ডে যে মানুষ রয়েছেন তার সিংহভাগ মানুষ অর্থাৎ প্রায় ৬০% মানুষ ओपार बांगला थेके धर्मीय कारणे निर्यातित निपीड़ित शोषित अत्याचारित एवं देश भागेर बलि हवा मानुष। आमी अल इंडिया मतुआ महासंघेर नदिया दक्षिणेर जिला सभापति हवार सुबादे एई एलाकार प्रत्येकटा साधारण मानुष के राजनैतिक रंगेर ऊर्धे उठे तादेर नागरिकत्वेर যে দাবি তাদের নাগরিকত্ব স্থায়ী নাগরিকত্ব প্রদানের যে ব্যবস্থা তার জন্য অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ যে দীর্ঘ ২০ বছরের বেশি সময় ধরে লড়ছে সেই আন্দোলনের সুফল পাওয়ার সময় এসেছে ভারতীয় জনতা পার্টির হাত ধরে। তাই এলাকার প্রত্যেকটা সাধারণ মানুষকে আমি এই মঞ্চ থেকে স্পষ্ট বার্তা দিতে চাই যে শ্রীমতী মমতা ব্যানার্জি যখন পার্লামেন্টে উদ্বাস্তু শরণার্থী মানুষের নাগরিকত্ব না দেওয়ার জন্য তার বিরুদ্ধে গিয়ে স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মেরেছিলেন সেই জায়গা থেকে ২০১১ সালে ঠাকুরবাড়িতে গিয়ে তিনি বড়মার কাছে তিনি মেয়ে হয়েছিলেন এবং বড়মার স্নেহদণ্ড মেয়ে হিসাবে মতুয়া তথা সমস্ত শরণার্থী মানুষের সমর্থন নিয়ে তাদের কাঁধে পা রেখে ২০১১ সালে ক্ষমতায় এসেছিলেন। কিন্তু বন্ধুরা ২০১১ সালে ক্ষমতায় আসার পর থেকে মমতা ব্যানার্জি একটা বিশেষ গোষ্ঠী বিশেষ ধর্ম সম্প্রদায়ের মানুষের ভোট ব্যাংকে পাওয়ার জন্য এই উদ্বাস্তু শরণার্থী বা মতুয়া সমাজের মানুষ যারা প্রকৃত অর্থে ভারতবর্ষের মূল নিবাসী দেশভাগের বলি হওয়া মানুষ যারা কংগ্রেস সরকারের ভুল সিদ্ধান্তের শিকার হয়ে রাতারাতি দেশভাগ হয়েছিল এবং তার বলি হয়েছিলেন তাদেরকে ভুলে গেছেন। ঠাকুর বাড়িতে করা যে প্রতিজ্ঞা
मतुआ समाज तथा प्रत्येक शरणार्थी मानुषर का प्रतिज्ञा से कैकश जोजन दूरे মমতা ব্যানার্জী चले ग आज दूधर गाय दूध खाचन और दूधर गाय लाथी खाचन प्रत्येक साधारण मानुष पश्चिम बंगे साधारण मानुष के प्रतिज्ञा कर जगह सर गेसि डिग्री एंगेले अपना देखे बंधुरा बर्तमान समय एवं साम्प्रतिक अतीत अल इंडिया मतुआ महासंघ एवं कूपासबासी प्रत्येक शरणार्थी मानुष के संगे नहीं आंदोलन संघटित फलश्रुति हिसाब से प्रधानमंत्री अमित शाह जी प्रत्येके ठाकुर बाड़ीते भारतीय जनता पार्टी नेतृत्वाधीन केंद्रीय सरकार नागरिकत्व विषय नहीं चिंता भावना कर नागरिकत्व संशोधन आईन एने रूल फ्रेमर पर्या रही है सुप्रीम कोर्टर केसगुल निष्पत्ति हम नागरिकत्व संशोधन आईन बलब प्रत्येक शरणार्थी प्रत्येक मतुआ कूपास प्रत्येक साधारण मानुष स्थायी नागरिकत्व पा नागरिकत्व समस्या समाधान है आज जे प्रत्येक मानुष एलकार कूपासबासी के उद्देश्य कर आज बोलते चाहिए कूपास दाड़िया कि कथा बोल के माननीय मुख्यमंत्री बार बार ये थकें आधार कार्ड वोटर कार्ड पैन कार्ड आपनारा भारतवर्ष स्थायी नागरिक अपन के क्यों दाड़ाते पर विशेषकर शरणार्थी मानुष मत समाज मानुष उद्वस्तु समाज मानुष तादेर के उद्देश्य कर विशेष दूधल गायरा जरा शुद्म भारतवर्ष इनफिल्ट्रेट कर भारतवर्षर स्थायित्व नष्ट करार भारतवर्षर पीएफआई के शक्तिशाली करार्जन भारतवर्ष के आर एक बार भाग कर उद्देश्य नहीं जीविकार स्वार्थे भारतवर्षे ढुके तर भोट बैंक মমতা ব্যানার্জী रक्षा करते चाहिए तई जदि ना हतो हमारे एलकार प्रत्येक साधारण मानुष जाने जखनी को चाकर सुबादे जखनी को पासपोर्ट भिसा को सरकारी काज है से पुलिस अफिसार के शुरू कर बीएलआरओ बीडीओ प्रत्येक टाका खावर जो मरिया थके पंचाश हजार के एक दुई लाख टाका पर्यन्त दीते हैं से टार एक सिंह भाग कालीघाटे चले जाए कालीगंजे चले जाए तई बंधुरा प्रकृत अर्थे बुझते हैं प्रकृत बंधु के भारतीय जनता पार्टी कर्मी समर्थक नेतृत्व मन करी भारतीय जनता पार्टी हाथ धरे भारतवर्षे जेमन विकास सम्भव हो भारतवर्षे विभिन्न राज्य विकास सम्भव हो एक ही रकम भाव पश्चिम बंगे विकास सम्भव है भारतीय जनता पार्टी हाथ धरे अपना देखे विगत दिनगुली शासक रक्तचक्षु उपेक्षा कर विशेषकर क्रिमिनल खनी दागी आसामी लुटेरा भूमि माफिया ड्रग माफिया तादेर बिरुद्धे तादेर अत्याचारेर बिरुद्धे तादेर संतोषेर बिरुद्धे कि भावे कूपासबासी रानाघाट दक्षिणबासी नदियाबासी गर्जे उठे 2019 साले लोकसभा प्रार्थी हार पर एक आनंद ढेव तैरी हुई जनसमर्थन तैरी हुई भारतीय जनता पार्टी पक्षे एक ही रकम भावे 2021 साले अपने सकलेर आशीर्वाद दिए सकलेर आशीर्वाद शुद्ध भारतीय जनता पार्टी कर्मी समर्थक नय तृणमूल कांग्रेस करें तृणमूल कांग्रेस समर्थक विभिन्न राजनैतिक दल समर्थक तादेर परिवार लोकजन भारतीय जनता पार्टी एक जन कैंडिडेट हिसाब से भोट दिए आज मंच थेके तादेरके अभिनंदन जानाते चाई पश्चिमबंगे दीर्घ 12 बछर धरे जे अपशासन चलछे प्रत्येकटा सरकारी नियोगे दुर्नीति अपनारा देखें अपन घर लक्ष्मी आज कलकाता फुटपाथे छ मासेर बेशी समय धरना दिच्छे शिक्षित युवक युवती चाकरीहीन हो समाजे घुरे बेड़ाच्छे बेकार समस्या एक महामारी आकार निये समाजे कोनो कर्मसंस्थान तैरी करेनी तृणमूल कांग्रेस शिल्प एकदम धुलाई धूलिसात होयेछे पंचायत स्तर থেকে শুরু করে পৌরসভা থেকে শুরু করে রাজ্য স্তরে প্রত্যেকটি ক্ষেত্রে দুর্নীতি কাটমানি সিস্টেম খুন ধর্ষণকে যে সরকার সমর্থন করে সেই সমর্থনকারী সরকারের বিরুদ্ধে আমাদের করতে ওঠার সময় এসেছে বন্ধুরা যারা তৃণমূল পার্টি করেন তাদের পরিবারের শিক্ষিত সন্তান মায়েরা বোনেরা
মনে মনে ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করেন তারা জানেন পশ্চিমবঙ্গের এই দুরবস্থা। পশ্চিমবঙ্গে প্রায় 6 লক্ষ কোটি টাকা ঋণে চলছে, 34 বছর ধরে বাম সরকার মাত্র 1.5 লক্ষ কোটি টাকার কাছে ঋণ নিয়েছিলেন, আর সেই একই জায়গায় দাঁড়িয়ে মাত্র 12 বছরে তৃণমূল কংগ্রেস সরকার টোটাল ঋণের বোঝা প্রায় 6 লক্ষ কোটি টাকা, যা শ্রীলঙ্কা দেউলিয়া হওয়া ঋণের সমান, অর্থাৎ পশ্চিমবঙ্গ অর্থনৈতিক ভাবে দেউলিয়া হতে চলেছে। এবং আরবিআই সেই বার্তা আমাদেরকে কিছুদিন আগেই দিয়েছেন, শিক্ষিত সমাজ তা জানেন। তাই যারা বিরোধী পার্টি করছে তাদের ঘরের শিক্ষিত যুবক যুবতী মায়েরা বোনেরাও কিন্তু ভারতীয় জনতা পার্টিকে নৈতিক ভাবে সমর্থন করেন, এবং আমার পূর্ণ বিশ্বাস আমরা সঠিক ভাবে নেতৃত্ব দিতে পারলে এই তৃণমূলের খুনি দালাল লুটেরা ভূমি মাফিয়া ড্রাগ মাফিয়া এবং এই এলাকার দুর্দণ্ড প্রতাপ খুনিদের বিরুদ্ধে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি ভবিষ্যতে জয় হাসিল করবে, এবং পৌরসভা ভোটে আমরা 12টা ওয়ার্ডে জয়লাভ করব এই আশা রাখি। আমরা বিশেষ করে আমি ভারতীয় জনতা পার্টি ব্যক্তিগত আক্রমণের নিন্দা করে এবং ব্যক্তিগত আন্দোলনের ব্যক্তিগত আক্রমণের বিরোধিতা করে, কিন্তু কিছুদিন ধরে কিছুদিন বলাটা ভুল হবে, 2019 সাল থেকে ব্যক্তিগত আক্রমণ এমন পর্যায়ে গেছে তাই আজ কুপার্সে দাঁড়িয়ে কিছু কথা বলার সময় এসেছে বন্ধুরা। শুধু সেই ব্যক্তিদেরকে উদ্দেশ্য করে আমি বলতে চাই, আমরা মুখ খুললে সমাজে আপনারা মুখ দেখানোর জায়গা পাবেন না। আপনার পরিবার টিকিট পাওয়ার মতোই পরিবার নয় তৃণমূল কংগ্রেসেরও। তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা মানুষ জানে অর্থের বিনিময়ে টিকিট ক্রয় করেছিলেন, আপনার শ্বশুর থেকে শুরু করে স্বামী থেকে শুরু করে যে গুন্ডা বাহিনী যে মাফিয়া বাহিনী যে খুনি বাহিনী ছোট ছোট বাচ্চা যুবকদেরকে ড্রাগের নেশা ধরিয়ে তাদেরকে খুনি মাফিয়া এবং সন্ত্রাসবাদী তৈরি করছে তার বিরুদ্ধে কুপার্সবাসী গর্জে উঠেছে। আপনারা যেভাবে সমাজে ড্রাগ ছড়িয়ে দিচ্ছেন, যুবক সম্প্রদায়কে ড্রাগের নেশায় ভরিয়ে দিচ্ছেন, আপনারা যেভাবে প্রশাসনকে নিজেদের করায়ত্ত করে রেখেছেন যেখানে সাধারণ মানুষ রাজনৈতিক রঙের ঊর্ধ্বে উঠেও সুবিচার পায় না, আপনারা যেভাবে কালোবাজারি করে চলেছেন, আপনারা যেভাবে মানুষের গতি মানুষের বাক রুদ্ধ করার চেষ্টা করেছেন তার বিরুদ্ধে শুধু ভারতীয় জনতা পার্টির কর্মী নয় রানাঘাট দক্ষিণের প্রত্যেকটা মানুষ গর্জে উঠে 2021 সালে প্রমাণ করে দিয়েছে আপনাদের পায়ের তলার জমি সরে গেছে। ব্যক্তিগত আক্রমণকে আমরা সেই পর্যায়ে করতে চাই না। বিদ্যাসাগরের মাকে যখন বলা হয়েছিল যে আপনার বস্ত্র আপনার অলংকার সেই পর্যায়ে নয়, আপনি বিদ্যাসাগরের মা পণ্ডিত বিদ্যাসাগর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মা, তখন তার মা কি উত্তর দিয়েছিলেন, জ্ঞানীগুলির সন্তানই মায়ের প্রকৃত অলংকার। তাই ভারতীয় জনতা পার্টির একজন একনিষ্ঠ কর্মী হিসাবে আমি মনে করি মুখের রং গায়ের রং রূপ এটা একজন প্রকৃত মানুষের অলংকার হতে পারে না, পরিচয় হতে পারে না। আমার গুণ আমার সততা আমার নিষ্ঠা ভারতীয় জনতা পার্টির একজন বিধায়ক হিসেবে সমাজের মানুষের জন্য সৎভাবে করার প্রচেষ্টাই আমার পরিচয়। ভবিষ্যতে এমন দিন আসতে চলেছে খুন লুটেরাগিরি ভূমি মাফিয়া সাধারণ মানুষকে ভয় দেখানো অত্যাচার করা আপনাদের বিরুদ্ধে মুখ খুললে ডেকে নিয়ে গিয়ে খুন করে দেওয়া খুনের প্রমাণ লোপাট করে দেওয়া ড্রাগের ব্যবসা করা অনৈতিক ব্যবসা করা প্রত্যেকটা জিনিস বন্ধ হতে চলেছে বন্ধুরা। যেভাবে উত্তরপ্রদেশে সন্ত্রাসবাদী দুর্নীতিগ্রস্ত কাঠবাড়িঘর মানুষদেরকে আমরা দমন করেছি ভবিষ্যতে পশ্চিমবঙ্গ একই রোল মডেল আমরা আনতে চলেছি। এই রোল মডেল শুধু ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকদের জন্য নয়, প্রত্যেকটা কুপার্সবাসী নদিয়াবাসী পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ দীর্ঘ 12 বছর ধরে যে যন্ত্রণার মধ্যে দিয়ে আছেন সেই যন্ত্রণা থেকে তাদেরকে মুক্তি দেওয়ার জন্য আমাদেরকে এই রোল মডেল পশ্চিমবঙ্গে আনতেই হবে বন্ধুরা। আমরা জানি 2021 সালে যে ভোট হয়েছিল সেই ভোটে 2021 সালের
রানাঘাট দক্ষিণে একটা লাগামহীন সন্ত্রাসের পরিস্থিতি তৈরি হয়েছিল। ভোট দেওয়ার দিনে দশটা বুথে আমাদের বুথ এজেন্টদেরকে বসতেই দেওয়া হয়নি, পোলিং এজেন্টদের বসতে দেওয়া হয়নি। আমি নিজে নটা বুথে তাদেরকে বসিয়েছি, বার করে এনেছি, এবং আরো একটা বুথে আমাদের কর্মীদেরকে বসানো হয়েছিল। একই রকম ভাবে আপনি কুপারদের বুকে দাঁড়িয়ে বড় বড় কথা বলে গেছেন, না বললেই ভালো হতো, আমার মুখটা না খোলালেই আপনার ভালো হতো। আপনারা ভোট লোডের চেষ্টা করেছেন, 500,000 মানুষ সিআরপিএফদেরকে ঘিরে ধরে ভোট যন্ত্রের মেশিন কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল। মাত্র কয়েকজন সিআরপিএফ সেখানে ছিল, কিন্তু কেন্দ্রীয় বাহিনী আপনাদের সেই অপপ্রচেষ্টাকে রুখে দিয়েছিল। আপনারা, আমরা দীর্ঘদিন ধরে অভিযোগ করছি, 4,000-এর কাছে আমি অভিযোগ দায়ের করেছি, ভোট চলাকালীন একদম গণনা পর্যন্ত একটা আলাদা আইটি টিম বানাতে হয়েছিল আপনাদের অত্যাচার থেকে সাধারণ মানুষকে মুক্তি দেওয়ার জন্য। যে অভিযোগ আমরা বারবার করে এসেছি যে আপনারা গণনা কেন্দ্রে নকল ইভিএম মেশিন ঢোকাচ্ছেন, ম্যানিপুলেট করার চেষ্টা করছেন, সেটা বন্ধুরা আর কোথাও হয়েছে, কতটা হয়েছে তার ডেটা আমার কাছে নেই, কিন্তু রানাঘাট দক্ষিণে আমার এলাকার সাধারণ মানুষ শুনে রাখুন, 30টা ইভিএম মেশিনকে ভোট গণনা কেন্দ্রে পাঠানো হয়েছিল কাঠের বাক্সের মধ্যে রেখে। কখন কোথায় সেগুলো রাখা হয়েছিল পুরোটা আমি নির্বাচন কমিশনকে জানিয়েছিলাম, তবুও তৃণমূল কংগ্রেস এমন ভাবে নির্বাচন কমিশনকে কিনে নিয়েছিল যে কোন স্টেপ নেয়নি। 30টা ইভিএম মেশিনে 95-100% চার্জ ছিল, এবং সেখানে আমাদের ভোটের সংখ্যা, ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসাবে আমার ভোটের সংখ্যা মিনিমাম ছিল 10-8। সুতরাং 30,000 ভোট, 25-30,000 ভোট আপনারা চুরি করেছেন, তাও প্রায় 17,000 ভোটে হেরেছেন। এরপরেও বড় বড় কথা বলবেন, পশ্চিমবঙ্গের বুকে এই কুপার্সবাসী, রানাঘাট দক্ষিণবাসী একটা ইতিহাস তৈরি করেছে, তৃণমূলই খুনি সন্ত্রাস লুটেরা যারা বংশ পরম্পরায় সাধারণ মানুষের মুখকে বন্ধ করে রেখেছিল, সাধারণ মানুষের ইচ্ছাকে দাবিয়ে রেখেছিল, তাদের বিরুদ্ধে একটা ঐতিহাসিক জয়। আপনারা নিশ্চয়ই এটা অনুধাবন করতে পারেন না, যখন রাজ্য স্তরে কেন্দ্র স্তরে আলোচনা হয়, রানাঘাট দক্ষিণের এই জয়কে একটা ঐতিহাসিক জয় হিসেবে বিবেচনা করা হয়। আমাদের এই এলাকার সাধারণ মানুষকে আমি আমার তরফ থেকে আবেদন জানাবো, আপনারা দীর্ঘদিন এই পৌরসভাতে তৃণমূলের কাঠমাড়িখোর নেতৃত্বদেরকে জিতিয়েছেন এবং সসম্মানে তাদেরকে কাজ করার সুযোগ দিয়েছেন। এখন সময় এসেছে বন্ধুরা, তৃণমূলের প্রত্যেকটা বড় বড় নেতৃত্ব, বিশেষ করে তৃণমূলের পার্থ, তৃণমূলের মদন, তৃণমূলের কুণাল, বিভিন্ন নেতৃত্বরা রিসেন্ট সময়ে চড়াম চড়াম বিভিন্ন রকম দাওয়াই দেওয়া অনুব্রত তারা জেলের ভাত খেতে শুরু করেছে। ধীরে ধীরে আপনাদের রাজপুত্র জেলের মধ্যে ঢুকবে। তাই এলাকার সাধারণ মানুষকে আমি বার্তা দিয়ে যেতে চাই যে আপনারা ভারতীয় জনতা পার্টির সমর্থক হিসাবে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে জেতান, যে পার্টির সর্বময় কর্তা হিসাবে, সর্বময় দিকভাল করার ব্যক্তিত্ব হিসাবে আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মতো লোককে পেয়েছি, সেই পার্টি আপনাদের সঙ্গে বিদ্রোহ করবে না। বিগত দিনে তৃণমূল কংগ্রেস আপনাদের সঙ্গে যা করে এসেছে, একটা ছোট্ট উদাহরণ দেওয়ার প্রয়োজন আমি মনে করেছি। 3,60,000 বেশি টাকা কেন্দ্রীয় প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে আপনাদের এই এলাকাতে এসেছে, কিন্তু সেখানে মাত্র 2,20,000-এর কাছে টাকা বা তার কিছু টাকা আপনারা পেয়েছেন, অর্থাৎ প্রায় 1-1.5 লাখ টাকা এখানে কাটমানি খাওয়া হয়েছে। এই টাকা কেন্দ্রীয় সরকারের টাকা, এই টাকা আমার আপনার প্রত্যেকটা ট্যাক্স পেয়ারের টাকা, গরিব মানুষের টাকা, এই টাকা খাওয়ার কোনো অধিকার এদের নেই। এরকম প্রচুর দুর্নীতি হয়েছে, এই দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হওয়ার সময় এসেছে বন্ধুরা। তাই আমি আপনাদের কাছে আরো একবার আবেদন জানাবো যে পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে ভারতীয় জনতা পার্টিকে জেতান। বিগত দিনগুলিতে আমি বিধায়ক হিসাবে যে পরিমাণ টাকা এমএলএ কোটাতে অ্যালট হয়েছে, সেই টাকার আমরা কাজ করিয়েছি বিভিন্ন অঞ্চলে, 14টা অঞ্চল
এবং আপনাদের সংলগ্ন একটা রাস্তা যে রাস্তাতে আমিও প্রায় দীর্ঘ এক বছর চেম্বার করে যাওয়ার সময় ওই রাস্তা দিয়ে যেতাম রানাঘাট হয়ে সেই রাস্তার দুর্বিষহ দুরহ অবস্থা দেখে সেই রাস্তার প্রজেক্ট আমরা জমা দিয়েছিলাম আপনারা দেখতে পাচ্ছেন জয় শ্রী রাম এখানে আমি দেখাচ্ছি 6/9/2022 এ রানাঘাট টু ভিডিও থ্রু দিয়ে আমরা এখানে যে রাস্তাটা রয়েছে কুপার সংলগ্ন রাস্তা শ্যামনগর অঞ্চলে সেখানে আমরা 11 লক্ষ টাকার একটা প্রজেক্ট জমা দিয়েছিলাম কিন্তু বন্ধুরা আপনারা জানেন যে এখানে প্রশাসন থেকে শুরু করে ভিডিও সাহেব আমার বলতে দ্বিধা নেই ডব্লিউবিসিএস একজন অফিসার তৃণমূলের দালাল হয়ে বসে আছেন এইরকম মানুষ যাদের শিক্ষার কোনো মূল্য নেই তাই পশ্চিমবঙ্গের আজ এই বেহাল দশা এই রোড প্রজেক্টটাকে তিনি বিভিন্ন ভাবে বাধা দেওয়ার চেষ্টা করেছেন তবে বন্ধুরা আমি দৃঢ় প্রতিজ্ঞ আজ না হয় কাল যত দ্রুত সম্ভব আপনাদের এই রাস্তাকে আমি বাস্তবে রূপ দিয়ে ছাড়ব আজ কথা প্রসঙ্গে অনেক কথাই উঠে আসলো তাই আমরা সময় দীর্ঘায়িত করতে চাই না আপনারা দেখেছেন বিগত দিনগুলিতে আপনাদের এখানেই হয়েছে যে উদাহরণটা আমি একটু আগে আপনাদেরকে দিলাম প্রধানমন্ত্রী আবাস যোজনাকে বাংলা আবাস যোজনা হিসেবে আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছিল 1-1.5 লাখ টাকা কাটমানি খেয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট বলে দিয়েছে কেন্দ্রীয় প্রজেক্টের নাম পরিবর্তন করলে কেন্দ্রীয় সরকার আর টাকা দেবে না তাই প্রত্যেকটা জায়গায় বাংলা মুছে প্রধানমন্ত্রী লেখা শুরু হয়ে গেছে বন্ধুরা আগামী দিনগুলিতে ভারতীয় জনতা পার্টির সুদিন আসতে চলেছে পশ্চিমবঙ্গের মানুষ জাগ্রত হয়েছে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা সাধারণ মানুষ এই তৃণমূল কংগ্রেস নামক সন্ত্রাসীদের হাত থেকে মুক্তি পেতে চলেছে তাই এই মঞ্চ থেকে আমি আরো একবার ঘোষণা দিতে চাই আগামীকাল আমাদের রাজ্যের বিরোধী দলনেতা ভারতীয় জনতা পার্টির একজন প্রতিবাদী মুখ যিনি সমস্ত সুখ সমস্ত ঐশ্বর্য বিসর্জন দিয়ে শুধুমাত্র হিন্দুত্ব রক্ষায় ভারতীয় জনতা পার্টিকে রক্ষায় এবং বাংলায় এই তৃণমূল কংগ্রেসের দুর্দিন থেকে বাংলাকে মুক্ত করার জন্য সংগ্রামে অগ্রণী ভূমিকা নিয়েছেন সেই শুভেন্দু অধিকারী মহাশয় রানাঘাট ফ্রেন্ডস ক্লাবে আগামীকাল আসতে চলেছে আপনারা প্রত্যেকে দুপুর 1:30 থেকে 2:00 মধ্যে উপস্থিত হবেন সেখান থেকে আমরা বার্তা নিয়ে আসবো সংগ্রামের বার্তা যার মধ্য দিয়ে আগামী পৌরসভা নির্বাচনে আমরা কুপার্সে ভারতীয় জনতা পার্টির ঝান্ডা ওড়াবো সকলকে অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং ভারতীয় জনতা পার্টির প্রতি আপনারা সম্পূর্ণ আস্থা রাখতে পারেন সেই দায়িত্ব বিধায়ক হিসাবে আমার সেই দায়িত্ব এলাকার প্রত্যেকটা ভারতীয় জনতা পার্টির কর্মী ভারত মাতা কি ভারত মাতা কি জয় শ্রী রাম জয় জয় শ্রী রাম জয় শ্রী রাম